হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি রামপুরা টিভি সেন্টারের অপোজিটে দেশ ইলেকট্রনিক্সের ওয়ালটন এক্সক্লুসিভ সেন্টারে। আসুন আমরা শফিক ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ, শফিক ভাই কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেব আমাদের ওয়াশিং মেশিন কোনটা কত মডেল, কত সাইজ এবং কি কি দাম এবং কি কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমরা সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওতে। চলুন ভিউয়ার্স, আমরা তাহলে ওয়াশিং মেশিন সম্পর্কে একটু শফিক ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিচ্ছি। জি প্রিয় দর্শক, এখানে দেখেন এটা আমাদের। জি ভাইয়া বলেন, আমরা একটু কোনটা দেখছি? এটা আমাদের ওয়াশিং মেশিন আছে 7 কেজি বলে আর কি, 7 কেজি যেটাকে বলে। তো আমাদের এখানে অটোমেটিক এটা কিন্তু। আচ্ছা, অটো না, একটু 7 কেজি। দেখুন ভিউয়ার্স, আমি ভিতরটা দেখাচ্ছি। এটা আপনাদের একদম অনেক জায়গা আছে, অনেক স্পেস আছে কিন্তু এখানে আপনার মনে করেন অটো ফাংশন এটা। আচ্ছা, যেটা আপনার অটোমেটিক পানির লাইনের সাথে অ্যাডজাস্ট করে দিলে অটোমেটিক নিবে, অটোমেটিক পানি বের হয়ে যাবে। এখানে আপনাদের টাইম সেট করা যায়, তাই না? ডিজিটাল পদ্ধতির মাধ্যমে আপনারা এটা চালাতে পারবেন। আচ্ছা, তো আমাদের এটা ওয়ারেন্টি গ্যারান্টি অনেক বেশি, অনেক ভালো মানের ওয়াশিং মেশিন। তো আমাদের এখানে ওয়ারেন্টি, আপনারা যে ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো, এখানে লেখা থাকবে মেন মোটর হলো 5 বছর, এমনি আপনার সেবা হলো আপনার 3 বছর, পার্টস 3 বছর, বিক্রি সেবা 1 বছর। আচ্ছা, সবকিছু ডিটেইলস দেয়া থাকবে। আপনারা ওয়াশিং মেশিন নিলে আপনারা এরকম একটা বই, ওয়ারেন্টি বই আপনাকে সাথে পেয়ে যাচ্ছেন। তো এটা হলো আপনাদের 7 কেজি ওয়াশিং মেশিন। 7 কেজি। আমাদের আরও ছোট আছে, 6 কেজির আছে, এটাও সেম কোয়ালিটি। তো আমাদের এটার দাম হলো আপনার 27,950 টাকা। আচ্ছা, 27,950 টাকা। 27,950 টাকা। যদি কেউ কিস্তিতে নিতে চান, সহজ কিস্তিতে নিতে চান, তাহলে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার এই দামে থাকবে, তখন ডিসকাউন্ট পাবেন না। আর যদি ক্যাশে যদি আপনারা নেন, তাহলে সেক্ষেত্রে আপনারা 8% ডিসকাউন্টটা পাবেন। আচ্ছা আচ্ছা। আর এই একটা আছে আমাদের, ছোটো আছে, এটার দাম হলো 25,950 টাকা। এটা যদি আপনারা কিস্তিতে নিতে চান তাহলে এই দামে পড়বে, আর যদি ক্যাশে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা 8% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, আমাদের আর একটা ছোটো আছে, মানে এটা 7 কেজি, কিন্তু এটা আমরা বাংলাদেশেই তৈরি করতেছি। এটা হচ্ছে 7 কেজি, তাই না? এটা আমরা বাংলাদেশে আমরা তৈরি করতেছি, আমাদের ওয়ালটনে। আচ্ছা ভাই, আগেরটার প্রাইস কত বললেন? আগেরটা বলতে এটা প্রাইসটা হলো 25,900। 25,900। 25,900। আমাদের আরেকটা মডেল এটা আছে, এটা একদম দাম কম, এটা হলো 18,000 টাকা। আচ্ছা, এটা সবচেয়ে কমে পাচ্ছেন আপনারা 18,000 টাকা। এটা সিলভার কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর। 7 কেজি। 7 কেজি এটা। এখানে সব কিছু সেট করা যাবে, টাইম সেট করা যাবে। আপনাদের এই যে ভিতর অংশটা আমি দেখাচ্ছি, এখানেও সব সেট করে আপনারা যখন কাপড় বা ওয়াশিং মেশিনে দিয়ে দিবেন, টাইমটা সেট করে দিলে অটো আপনার সেভাবে পানিটা রিমুভ হয়ে যাবে। তাহলে ভিউয়ার্স, এখানে প্রায় 3টা কালার পাচ্ছি, 2টো কালার পাচ্ছি আমরা। এখানে 3টা কালার আছে। 3টা কালার, একটা সিলভার, অ্যাশ কালার, হোয়াইট কালার, একটা গোল্ডেন কালার। গোল্ডেন কালার। এটা গোল্ডেন কালার আছে। 3টা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, আপনারা যে কোনোটাই নিতে পারেন। আপনারা আয়শা দেখে এখানে নিতে পারেন, আমাদের শোরুমে আসে দেখতে পারেন। আমাদের যে মেন মোটর, এটা হলো 5 বছরের আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন। আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছর, এবং সেবা, বিক্রি সেবা পাবেন হলো আপনার 1 বছর। আচ্ছা, 1 বছর। পার্টস পাবেন হলো আপনার 3 বছর টোটাল। তো আমাদের বিক্রি সেবাটা 1 বছর, 3 বছর ফ্রি, মানে 3 বছর পর্যন্ত আপনি বিক্রি সেবা পাবেন, কিন্তু 1 বছর ফ্রি পাবেন। আচ্ছা, 1 বছর ফ্রি পাচ্ছে। হ্যাঁ, তো আমাদের অ্যাভেলেবেল পার্টস, আপনারা যখন যে পার্টস লাগে আপনারা অ্যাভেলেবেল পার্টস পাবেন। আচ্ছা ভাই, ওয়াশিং মেশিন কি আমরা কিস্তিতে নিতে পাচ্ছি? হ্যাঁ, আপনারা কিস্তিতে নিতে পারবেন। আপনারা 27,950 টাকার উপরে আপনার কিস্তিতে নিতে পারবেন। আচ্ছা, অর্ধেক ডাউন পেমেন্ট দিয়ে, বাকি অর্ধেক আপনার 3 মাসে অথবা আপনারা 6 মাসে দিতে পারবেন। আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে সেভাবে কথা বলে। আচ্ছা, ইএমআইও তো নিতে পারেন, ইএমআইও কার্ডে আপনারা নিতে পারেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফুল ক্যাশ নেওয়া যাবে। ফুল ক্যাশও নিতে পারেন। আচ্ছা, ফুল ক্যাশে নিলে আপনার ডিসকাউন্টটা পাবেন। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাইয়া, আপনি একটু আমার ভিউয়ার্সদের জন্য আবার ঠিকানাটা বলে দেন আপনাদের এখানে আসার। তো দর্শক, আমাদের এখানে আসার ঠিকানা হলো গিটির অপোজিটে ইসলামী ব্যাংকের সাথে দেশ ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল, 391 গেটি রোড, পশ্চিম রামপুরা। আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলে সুস্থ ও ভালো থাকবেন।